এই স্ট্রবেরি চারাগুলোকে বের করা হবে আলাদা জায়গায় লাগানোর জন্য। এই যে এই চারাটা ও এখানেও আছে। এই চারাটা তুলো বাবা, এই যে দেখো এটা ওই দিকেরগুলো বড় হয় না, এই যে এই পাশেরটা, এই যে বড় একটা ধামা নেওয়া হয়েছে, এইটাতে বসানো হবে। আস্তে আস্তে তোলো, যদি ইয়ে হয়ে গেলে চারা বেরোবে, আরও বেরোবে। চারাটাকে দেখাও একটুখানি। বাহ, 1 মাস হয়েছে গাছটা, তাইতে এত চারা বেরিয়েছে। এটাকে পুঁতে দাও এখন, এখন ইয়ে করো না, এর মধ্যেই পুঁতে দাও, পরে বড় হবে তারপর লাগানো হবে। এই যে এটার থেকে, হ্যাঁ এই চারাটার সঙ্গে 2টো চারা এক্সট্রা আছে। স্ট্রবেরির চারা গাছ লাগানো রেডি পুরো।